গুড ইভিনিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমি আমার সেপ্টেম্বর মাসের অর্ডার আনবক্সিং করছি। তো সেপ্টেম্বর মাসে আমি প্রথমেই একবার অর্ডার দিয়েছিলাম। তো আমি কী অর্ডার দিয়েছিলাম সেগুলো আজকে তোমাদেরকে আমি জাস্ট দেখাবো, এবং এগুলোর ডিটেলস কিন্তু আমি আগে ভিডিওতে দিয়ে দিয়েছি। আর এই ডিটেলসগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে এগুলো কী কী কাজে লাগে বা এগুলো বেনিফিট কী, সমস্ত কিছু ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এইভাবে ভিডিওটা শেয়ার করি। আর যদি ওমেগা 3 সম্পর্কে জানতে হয়, তার বেনিফিট বা আমার লাইফে কী করে কাজ করেছে বা তোমরা কীভাবে ইনটেক করলে তোমরা বেনিফিটেড হবে আমার মতো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। তাহলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, বা আমার নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। আর বাকি যে সমস্ত জিনিসগুলো আমি দেখাচ্ছি, যেরকম এটা হলো 3-in-1 গিফট সেটের টেন্ডার কেয়ার, তো সেটাও কিন্তু তোমরা আগের ভিডিওর লিঙ্কেই দেখতে পেয়ে যাবে। তো সবাই দেখে নেবে। এরপরে আছে স্টাইলো আইলাইনার, যেটাও কিন্তু আগের ভিডিওতে তার সম্পর্কে আমি বলে দিয়েছি। আর তার সাথে আমি অর্ডার করেছিলাম কম্বো সেট এভরিডে বেসিসে, সেটাও আছে। এবং সাথে একটা মজার জিনিস দিচ্ছি, সেটা হলো আমাদের 100 পিপির গিফট। থ্যাংক ইউ ফর ওয়াচিং।